আজই ডাউনলোড করুন আর এনজয় করুন আপনার পছন্দের শো। তুমি আমাকে এত ভালোবাসো কেন গোটা? আমি তো তোমার কেউ হই না। ছি ছি রাজু, কতদিন তো তোর এমন হয়েছে, সারাটা দিন খাসনি, উপোস করেছিস, কখনো তো এমন কাণ্ড হয়নি গো। আর ওই মেঝেতে পড়ে থাকা জলটাই বা কেন একবার চোখে দেখলুম না আমি। রাজু, ঠাম্মি, রাজু, আসো আসো আসো। এখানে ও বাবা রে! আমি, তুমি কি করছো এখানে? অতগুলো সিঁড়ি ভেঙে, না আমি একটু ঠিক করে দিই। কতগুলো সিঁড়ি ভেঙে তুমি এখানে কেন এসেছো? তোর জন্যই তো আসতে হলো। এখানে এখানে একা একা ঘুরে বেড়াচ্ছিস, তোকে খোঁজার জন্যই তো আমাকে সিঁড়ি ভেঙে এতটা আসতে হলো। তুমি আমাকে এত ভালোবাসো কেন গোটা? আমি তো তোমার কেউ হই না। আবার এই কথা বলছিস? আরে তোর মন খারাপ নাকি রে? এত সকালে ছাদে কি করছিস? হ্যাঁ, কি শরীরটা ভালো নেই তোর? তারপর কাউকে কিছু না জানিয়ে এখানে এসে ঘুরছিস, চিন্তা হয় না? আসলে গড়ে কেমন যেন চাপ চাপ লাগছিল গো। বুকের ভেতরে কেমন যেন পাথর মতন হয়ে গেছিল, তেমন দম বন্ধ লাগছিল। তাই ভাবলাম খোলা হাওয়ায় এসে একটু দম নেই। তোর শরীর কিন্তু পুরোপুরি সুস্থ নয় লাজু। আর ডাক্তার কি বলেছে শুনেছিস তো? তারপর এরকম টই টই করে ঘুরে বেড়ানো কি ঠিক? আমার শরীর নিয়ে মোটেই ভাবার দরকার নেই গো, সে একেবারে ঠিক আছে। আমাকে বলে আসা যেত না? তুমি তো ঘুমোচ্ছিলে, তোমাকে ডাকতে মায়া লাগছিল, একই রাতে তোমার বুক জ্বালা করছিল। হ্যাঁ গো ঠাম্মি, তোমার ওষুধ আনতে গিয়েই তো আমি আচার খেলাম, তারপর নিজেই বিড়মিকে পড়ে রইলুম। তোমার বুক জ্বালা কমলো কি করে? তো তখন এই অবস্থা দেখে আমার বুক জ্বালা মাথায় উঠেছিল, তাই অনুদিদি ভাই মনে করে ওষুধটা খাইয়ে দিয়েছিল। তারপর তুই হাসপাতাল থেকে ফিরলি, তোকে দেখে মনটা শান্তি পেলাম। তখন শেষ রাতে একটু চোখ জুড়িয়ে এসেছিল। তাহলেই বলো, যে এই মানুষটা সারা রাত আমার জন্য চিন্তা করেছে, তাকে আমি ভোরবেলা উঠে ডাকবো? সে ডাকিসনি কেন বুঝলুম, কিন্তু তুইও একটু ঘুমোলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? কালকে ওই খেল দেখালি, তারপর আজ এই ছাদে মাথা ঘুরে যদি পড়ে থাকতিস, আমরা তো কেউ জানতেও পারতাম না। হবে না গো ঠাম্মি, আর কখনো হবে না, এই কথা আমি তোমাকে বলে দিই। আমি আর কখনো উদোর মতন চারদিকে না তাকিয়ে চলবো না, মাটির দিকে তাকিয়ে চলবো আমি। এই এমনি চার ফোঁটা জল আমাকে ফেলতে পারবো না, দেখো। খেপি একটা। ভালো লাগছে না আমার, কিচ্ছু ভালো লাগছে না। নিজেকে না মারতে ইচ্ছে করছে। মা, সে কি কেন? মনলতা দিদি তার বরের সঙ্গে কত গপ্প করবে ভেবেছিল, আর তাদের ফুল সজ্জে ছিল। তোমার নাতি তার বউকে কত সোহাগ করবে ভেবেছিল, আর আমি প্রত্যেকে তাদের মাঝখানে ঢুকে সব ভুলিয়ে দিল।